স্লাইম বানানোর জন্য ক্লে নিয়ে নিয়েছি, 2 চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং মেশানো হয়ে গেলে আমরা 1 চামচ পরিমাণ আঠা দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু সাবানে ফেনা দিয়ে নাড়াচাড়া করে নেব। এই তো আমাদের স্লাইম প্রায় হয়ে যাচ্ছে। আর একটু মেশানোর পরে এটা একটু পারফেক্ট স্লাইম হয়ে যাবে। ক্লেতে যে এত সুন্দর স্লাইম বানানো যায় তা আমি আগে কখনো জানতাম না। আসসালামু আলাইকুম।